রাখো হরি আল্লাহ রাখা। রঞ্জন প্রসাদের লেখা। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখো হরি, ডান দিকের পড়শি আমার আল্লাহ রাখা। কেউ বলতো একই বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখো হরি মজুর ছিল কারখানাতে, আল্লাহ রাখা খিদিরপুরে জাহাজ ঘাটে। হপ্তা যা পায় মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনারই সময় কাটে। মাঝখানে যে আমি, ওহো ভুলেই গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাখো হরি আল্লাহ রাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লাহ রাখা শুধুই চাচা খোদাই ডরাও, আমি বলি খোদা তো নয়, খিদেই ডরাই। এর চেয়ে বড় শত্রু আর নেই এদেশে, তার বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই। রাখো হরি বলে দাদা বাকি রাখো, কষ্ট যা পাই সবই আগের জন্ম পাপে। ইহকালে হরি নামের জপ না নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে। হেসেই বলি তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা চাপিয়ে দাও আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন চলছিল। বেশ হঠাৎ সেদিন হিস হিসিয়ে সাপের মতন গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতন, আল্লাহ রাখা লাফিয়ে এলো সড়কি হাতে। রাখো হরির তেল পাকা এক বাঁশের লাঠি ভাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে। দুহাত ধরে বোঝাই ওদের হচ্ছেটা কি, যাচিয়ে দেখো এসব খবর সত্যি কিনা। আল্লাহ রাখা বলল কাফের হট যাবি, ম্লেচ্ছ। চেঁচায় রাখা হরি আর ছবি না। রক্ত গঙ্গা বইল আমার চোখের আগে, জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতল সাই, পরস্পরের সড়কি আর লাঠির মারে। কার যে রক্তে সেদিন ভিজল জমি, হিসেব তো নেই, দুটোই যে লাল। আর যা জানি রাখো হরি করেছিল জলের তোরে, আল্লাহ রাখা চাইছিল এক আজলা পানি। বহু বছর লাগলো আমার ঘা শুকোতে, দেহেরটা নয় মনের ঘা, মনের ঘাটাই আসল দাগা। ঘরে যে যাই এই ইচ্ছেটাও আর ছিল না, ফিরবো কোথায়, ঘর যে আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন, গেলাম ফিরে আকাশটা নীল, অলস দুপুর। ওই সে পাড়া উড়ছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই, ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া। আমবাগানটা তেমনি আছে শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি, টলটলে জল তালপুকুরের পাড় ডিঙিয়ে। কাদের দুটো দস্যি ছেলে ওড়াই ঘুড়ি, হঠাৎই যেন বাজের মতন চমকে দিয়ে এক নিমেষে উধাও হলো মনের ধোকা। সুতো টানছে আল্লাহ রাখার ছেলে করিম, লাটাই গুটায় কানাই রাখো হরির খোকা। নমস্কার। ভীষণ ভালো লাগলো আবৃত্তি সুমনার।